নদীমাতৃক দেশ বাংলাদেশ। বাংলাদেশে ছোট বড় অনেক নদী রয়েছে। এর মধ্যে অন্যতম নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের সবচাইতে গভীরতম এবং প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা। অন্যদিকে এই মেঘনার কোল ঘেঁষেই অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ জেলা ভোলা। রাজধানী ঢাকার সাথে দ্বীপ জেলা ভোলার প্রধান এবং অন্যতম যোগাযোগ মাধ্যম হচ্ছে লঞ্চ। দ্বীপ জেলা ভোলার বিভিন্ন লঞ্চ টার্মিনাল থেকে প্রতিদিনই ঢাকার উদ্দেশ্যে অনেকগুলো লঞ্চ ছেড়ে দেয়। তদুরূপ ঢাকা থেকেও দ্বীপ জেলা ভোলার বিভিন্ন লঞ্চ ঘাটের উদ্দেশ্যে অনেকগুলো লঞ্চ ছেড়ে যায় প্রতিদিন। দ্বীপ জেলা ভোলার অন্যতম এবং ব্যস্ততম একটি লঞ্চ টার্মিনাল হচ্ছে ইলিশা লঞ্চ টার্মিনাল, যেখান থেকে প্রতিদিন অনেকগুলো লঞ্চ ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। দ্বীপ জেলা ভোলা ও ঢাকার যাতায়াতের মাধ্যম লঞ্চগুলো পূর্বে শুধুমাত্র রাতে ছেড়ে থাকলেও বর্তমানে সকাল, দুপুর, বিকেল, রাত সবসময়ই লঞ্চ চলাচল করে থাকে। দিনের বেলা লঞ্চ যোগে ঢাকা থেকে ভোলা অথবা ভোলা থেকে ঢাকা যাতায়াত করলে বুড়িগঙ্গা ও মেঘনা পাড়ের সৌন্দর্যগুলি আপনার চোখে পড়বে। মেঘনার অপরূপ সৌন্দর্যগুলি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। উপভোগ করুন এবং সঙ্গেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।